কি খবর তোমাদের? আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে অনেকগুলো কম্পোনেন্ট নিয়ে। এতগুলো কম্পোনেন্ট দেখে ঘাবড়ানোর কিছুই নেই, সবই ডিসকাস করবো আজকের এই ভিডিওতে। আর আজকের এই ভিডিওটি আমি করতে যাচ্ছি আমাদের একজন সাবস্ক্রাইবার, যে আমাদের প্রিভিয়াস ভিডিওতে মানে 40K পিসি বিল্ডের মধ্যে কমেন্ট করেছিল সে একটি 60K এর মধ্যে পিসি বিল্ড দেখতে চায়। আজকের এই ভিডিওটি তার জন্য। আর আজকের ভিডিওতে একটি আলাদা চমক রয়েছে, চমকটি কিন্তু পিছে রয়েছে। ফুল ভিডিওতে দেখার পরে কিন্তু বুঝতে পারবেন আজকের ভিডিওটির ফুল চমক কোনটি। আমাদের আজকের এই ভিডিওটির বাজেট কিন্তু ছিল 60K, কিন্তু আমরা যখন মার্কেটে যাই কম্পোনেন্ট গুলো কেনার জন্য, তখন দেখি আমাদের লিমিটটি ক্রস করে যাচ্ছে। কারণ এখনকার মার্কেটের অবস্থা এরকম হয়েছে, ঘন্টাখানেকের মধ্যে দামগুলো চেঞ্জ হয়ে যায়। কারণ বাইরে থেকে করোনাকালীন পরিস্থিতির জন্য বাইরে থেকে কোনো প্রোডাক্ট আমাদের দেশে আসতে পারছে না। বাংলাদেশে যত প্রোডাক্ট রয়েছে তাই শুধু বিক্রি হচ্ছে এবং একটু বেশি দামে বিক্রি হচ্ছে। বেশি টাইম ওয়েস্ট না করে চলুন আপনাদের সবাইকে পরিচয় করে দিয়ে আসি আমাদের আজকের কম্পোনেন্টদের সাথে। বরাবরের মতো ইমন আহমেদকে ক্যামেরার পিছে নিয়ে আমি আছি সোহাগ খান, আপনাদের সাথে গ্যাজেট ফোন 20 টিপসের পক্ষ থেকে। আজকের কম্পিউটারের প্রসেসর হিসেবে আমরা চুজ করেছি Ryzen 5 এর 3500X, যেটি 6 কোর 6 থ্রেডের একটি প্রসেসর, যেটির বেস ক্লক হলো 3.6 GHz আপ টু 4.1 GHz। এটিকে রান করার জন্য আমাদেরকে অবশ্যই একটি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড প্রয়োজন হবে। 35 MB ক্যাশ মেমোরির একটি আনলক প্রসেসর, মানে আপনারা এটিকে ইজিলি বুস্ট করতে পারবেন। আজকের ভিডিওটির সেকেন্ড কম্পোনেন্ট মানে মাদারবোর্ড হিসেবে আমরা চুজ করেছি MSI B450A Pro Max মাদারবোর্ডটি। এই মাদারবোর্ডটি চুজ করার মধ্যে অনেকগুলো কারণ রয়েছে, কারণ এই বাজেট রেঞ্জে আমরা যতটুকু কাজ করব সবকিছু কিন্তু এই মাদারবোর্ডটি হ্যান্ডেল করতে পারবে। কেননা এখানে র্যামের জন্য দুটি স্লট রয়েছে, চারটির অতটা প্রয়োজন নেই এই বাজেট রেঞ্জে, এর জন্য দুটি ইনাফ। তার সাথে রয়েছে ডিভিডি পোর্ট, HDMI পোর্ট, USB 3.0 এর 4টি পোর্ট প্লাস USB 2.0 এর 2টি পোর্ট। আমরা সরাসরি চলে এসেছি স্টোরেজ কম্পোনেন্ট মানে RAM নিয়ে। আমরা RAM হিসেবে চুজ করেছি Corsair Vengeance LPX DDR4 এর একটি RAM, যেটি 8GB 3200 MHz এর। আমরা কিন্তু এখানে 2600 MHz ইউজ করতে পারতাম, কিন্তু যারা কিনা 3200 MHz ইউজ করে অভ্যস্ত বা বিগিনার, তারা এটি ইউজ করতে পারবেন। এটি লাইফ টাইম ওয়ারেন্টি সহ। আমরা M.2 হিসেবে ইউজ করেছি HP 250GB একটি M.2 SSD। আমাদের SSD চুজ করেছি কারণ আমাদের স্পিড প্রয়োজন। আমরা এখানে ডেডিকেটেড হার্ড ডিস্কও ইউজ করতে পারতাম, কিন্তু হার্ড ডিস্ক স্টোরেজের জন্য আমরা স্পিড চাই, আমাদের ফাইলগুলো স্পিডলি কাজ করা উচিত, অ্যাপস গুলো, এবং যাতে আমাদের কম্পিউটারটি অতি দ্রুত স্টার্ট হয়। এর জন্য আমরা ইউজ করেছি SSD। এই SSDটি চুজ করার মূল কারণের মধ্যে রয়েছে এটি রিড স্পিড হলো 2100 মেগাবিট পার সেকেন্ড এবং রাইট স্পিড হলো 1300 মেগাবিট পার সেকেন্ড। আমরা যদি ট্রান্সলেটরটা ইউজ করতাম তাহলে সেখানে কিন্তু আমাদের রিড এবং রাইট স্পিড অনেক কম থাকতো। আমরা এই দুটির কারণেই HP 250GB টা চুজ করেছিলাম। আমাদের আজকের এই ভিডিওটির মেন চমক কিন্তু এখন আমার হাতে রয়েছে, আপনাদেরকে দেখাইনি। আপনারা দেখতে চান? দেখিয়ে দিই আপনাদেরকে। আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে চুজ করেছি গিগাবাইটের G4 GTX 1650 গ্রাফিক্স কার্ড, একটি 4GB গ্রাফিক্স কার্ড। আমরা যখন মার্কেটে আমাদের পিসি বিল্ডটি কমপ্লিট করার জন্য যাই, তখন আমার ফার্স্ট চয়েস ছিল আর্মর সিরিজের গ্রাফিক্স কার্ডটি, কিন্তু পুরো মার্কেটটি খুঁজে আমরা সেটি পাইনি। এর জন্য আমার সেকেন্ডারি চয়েস গিগাবাইটের এই গ্রাফিক্স কার্ডটি চুজ করা হয়েছিল। আমার এই পিসিটির মেইন থিম কিন্তু ছিল এডিটিং প্লাস গেমিং। এর জন্য আমার একটি ভালো মানের গ্রাফিক্স কার্ড প্রয়োজন, এর জন্য আমি এই গ্রাফিক্স কার্ডটি ইউজ করেছি। আপনারা যারা গেমার আছেন তারা সকল প্রকার গেম মিড এবং কিছু লো সেগুলা হাই গ্রাফিক্সে খেলতে পারবেন। আমরা আমাদের পিসি বিল্ডে মনিটর হিসেবে চুজ করেছি ভিউসনিকের 22 ইঞ্চির ফুল এইচডি প্লাস এই ডিসপ্লেটি। আমাদের আজকের এই মনিটর কিন্তু ফুল এইচডি প্লাস সাপোর্টেড, যার রেজোলিউশন হলো 1920x1080p, যার রেসপন্স টাইম 4 ms প্লাস রিফ্রেশ রেট কিন্তু 75 Hz এর। আমরা এখানে এইচপির জাতীয় মনিটরটি কিন্তু ইউজ করতে পারতাম, কিন্তু আমরা যখনই এইচপির জাতীয় মনিটরটি মার্কেটে খুঁজতে যাই তখন কিন্তু আমাদের বাজেট ক্রস করে যাচ্ছিল। এর জন্য আমাদের ভিউসনিকের এটি চুজ করা। আমাদের সকল কম্পোনেন্ট রাখার জন্য আমরা যে চেসিসটি চুজ করেছি তা হলো এক্সট্রিমের জোগোসের এই চেসিসটি। এই চেসিসটি চুজ করার ওয়ান অফ দি মেজর কারণ হলো এখানে কিন্তু আমরা ইনবিল্ট 4টি RGB ফ্যান
পেয়ে যাচ্ছি। গেমারদের জন্য এই চেসিসটি কিন্তু অনেক স্যাটিসফাইড চেসিস হতে যাচ্ছে, কেননা এটি গেমিং একটি লুক দিবে, সাথে আপনাদের সকল প্রয়োজনীয় পোর্ট কিন্তু এই চেসিসটিতে রয়েছে। এবার আসা যাক এটির এয়ার ফ্লোর দিকে, কেননা এখানে ইনবিল 4টি ফ্যান পেয়ে যাচ্ছেন। আপনারা যদি তার সাথে স্টক কুলার কিংবা আলাদা কোনো ফ্যান লাগান তাহলে কিন্তু এর এয়ার ফ্লো মারাত্মক লেভেলের হয়ে যাবে। আপনারা যদি তাও না লাগান তারপরও কিন্তু এটার এয়ার ফ্লো যথেষ্ট পরিমাণে ভালো। আমাদের এই পিসির বাজেট ছিল 60K। আমরা আমাদের পিসিটি বিল করেছিলাম ক্রিয়েটার্স কম্পিউটার মানে হাসান ব্লগের চ্যানেলের দোকান থেকে, কিন্তু আমরা যখন সেখানে যাই আমাদের প্রোডাক্টের প্রাইস কিন্তু একটু বেশি ছিল। আমাদের 60 নয় 63K এর মধ্যে আমাদের পিসি বিলটি কমপ্লিট করতে হয়। তারা কিন্তু অনেক ফ্রেন্ডলি ছিল আমাদের সাথে, তারা আমাদের যত সকল কম্পোনেন্ট লাগতো তারা সবই অ্যারেঞ্জ করে দিয়েছে। আপনারা যারা নতুন পিসি বিল করতে যাচ্ছেন আমাদের ফার্স্ট সাজেশন থাকবে আপনারা অবশ্যই সেই দোকানটি ভিজিট করে দেখবেন ক্রিয়েটার্স কম্পিউটারে। থ্যাঙ্কস ফর ওয়াচিং গাইস, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আপনাদের যাদের এই ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই পাশে থাকা লাইক বাটনটি টিপে দিবেন, আর আপনারা যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি ভিজিট করেছেন তারা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি চেপে দিবেন এবং নোটিফিকেশন বারটিকে কিন্তু অলে সেট করে দিবেন, যাতে আপনারা আমাদের করা সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন পেয়ে যান সবার আগে।